আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সোহেল বলছি কার হাবেন থেকে। আলহামদুলিল্লাহ তাআলা মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। আশা করি আমার যারা ভাই বন্ধুরা আছেন তারা অনেক ভালো আছেন। আজকে 7 এবং 7কে অ্যাডজাস্ট করার জন্য একটা গাড়ি নিয়ে আসছি। যারা প্রিমিয়াম গাড়ি চাচ্ছেন, আপ মডেলের গাড়ি কিনতে, যে প্রিমিয়াম গাড়ি কিনে চালাবেন 10, 12 বা 15 মডেলের গাড়ি, তাদের জন্য হচ্ছে এই গাড়ি। কারণ প্রিমিয়াম গাড়ির ফিল হচ্ছে নিশান গাড়ি পাবেন আপনি নিঃসন্দেহে ইনশাআল্লাহ। 10-15 প্রিমিয়ামতে যে বাজেট তার অর্ধেকে যাচ্ছে আপনার নিশান ব্লুবার্ড। নিশান ব্লুবার্ড লাক্সারিয়াস গাড়ি। একটা লাক্সারিয়াস গাড়ি যদি ব্যক্তিগতভাবে কেউ ব্যবহার করতে চান, যারা নিজেরা ড্রাইভ করতে চান, তাদের জন্য এর বিকল্প কোনো গাড়ি নেই। আচ্ছা, আজান দিচ্ছে, আমি আজানের পর আবার আসতেছি। যেটা আজান শেষ, যেটা বলছিলাম যে এই নিশানের মধ্যে আপনি ওই লাক্সারিয়াস ফিল্ডটা পাবেন, সেই প্রিমিয়ার ফিল্ডটা পাবেন। আর রিসেল ভ্যালুর ব্যাপার হচ্ছে কি, ব্র্যান্ড নিউ যখন একটা নিশান গাড়ি আপনি আসে তখন এটার দামটা হয়তো অনেক কমে কিনতে হয়, মানে কমে সেল করতে হয়। কিন্তু সেকেন্ড হ্যান্ড গাড়ি এটা রিসেল ভ্যালু খুব একটা নিশ্চিত হয় না। আর নিশানের পার্টস কিন্তু এখন আগের চাইতে অনেক অ্যাভেলেবেল এবং সবচেয়ে বড় মজার বিষয় হচ্ছে নিশান গাড়ির পার্টস লংজিভিটি বেশি। আমি পুরো গাড়িটা দেখাচ্ছি। আমি পুরো গাড়িটা রং করছি। আমি এটার হেডলাইট, ব্যাকলাইট, গ্রিল সব কিছু জেনুইন অবস্থায় আছে। আমি শুধু পুরো গাড়ি রং করছি। আমি পুরো গাড়ি দেখাচ্ছি আপনাদেরকে ইনশাআল্লাহ। নিশান গাড়ির সামনের শেপটা একটু এগ্রেসিভ লুক নিঃসন্দেহে, এবং 35 সিরিয়ালের গাড়ি, খুব কম চলা গাড়ি। এবং নিশান গাড়িতে আপনার একটা সুবিধা হচ্ছে যে আপনি ধরে নেবেন যে এটা কখনও ওভারে গাড়ি চলে না। কেন, এগুলো খুব শৌখিন মানুষ যে চালান, যারা আসলে এই মানে এখান থেকে রেভিনিউ আসবে সেই চিন্তা করে গাড়ি পারচেস করেন না। ডাবল পার্টের হেডলাইট গাড়িটা, এবং গাড়ির একদম বডি থেকে শুরু করে সব কিছুই 1 ইঞ্চি পরিমাণ খোলা কাটা নাই, সব কিছু জেনুইন অবস্থা আছে। এই রিনশিটটা কিন্তু অরিজিনাল, গাড়ির সাথে আসছে। প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল। দেখেন, এই স্টিকে কিন্তু ফোর গিয়ারের গাড়ি ছিল, 4 স্টার 4 গিয়ারের গাড়ি ছিল এটা। সামনে পেছনে নাম্বার প্লেট খেয়াল করে দেখবেন যে দুটা প্লেটই কিন্তু একদম এন্টিক পিস। হ্যাঁ, কোনো ট্যাপ, কোনো ধরনের আঁকা বাঁকা নাই। এবং 4 চাকা ভালো আছে। ফ্যামিলি ব্যবহার হলে আল্লাহর রহমতে আশা করি 1 বছরে চেঞ্জ করার দরকার হবে না, যদি আমরা কোনো বড় বিপদ না রাখে আর কি। দেখেন, একদম জেনুইন অবস্থায় আছে। কোনো ধরনের বাড়ি খোলা কাটা অ্যাক্সিডেন্ট কোনো কিছু নাই। এবং একটা নাট পর্যন্ত খোলা হয় না, এখন পর্যন্ত এটা নাট খোলা হয় না। দুই পাশে দেখা দাও, দেখেন এই মার্সেল কিন্তু জেনুইন কালার। বোনাটার নিচের অংশ দেখেন, বিন্দু পরিমাণ খোলা কাটা নাই। দেখেন দরজা লেদার সুটের মতো উডেন, ফুল বিস্কিট। এটা কিন্তু অনেক হাই করা যাবে। আপনি দেখেন, খেয়াল করেন, দেখেন, হ্যাঁ, যেটা আপনি বসলে মনে হয় কোনো জিভে বসে আছে। আপনার মতো করে অ্যাডজাস্ট করে নেবেন। দেখো, সেদিন দেখাও।
এবং একটা জিনিস বলি, এদিকে এটা কিন্তু ব্যাক ডালার আর লক সব টরা থাকে নিচে, এটা হচ্ছে এখানে। আপনি এখানে ক্লিক করলে দেখেন ব্যাগ লোগো দেওয়া আছে, এখানে ক্লিক করলে ব্যাক ডালা খুলে আসবে। ব্যাক ডালা খুলে দেখেন খুলে গেছে। দেখেন এই যে দেখো পাশে বিট দেখাও, ব্যাক ডালার পিছনের যে কভার দেখেন, এটাও একদম অ্যান্টিক অবস্থায় আছে। বিশাল কার্গো, আপনারা এলপিজিও করতে পারেন। এই দেখো সিএনজি গাড়িতে আসলে সরি নিশান গাড়িতে সিএনজি না করাই ভালো, তবে এলপিজি করতে পারেন। আর তেলে চালানো তো বেস্ট। দেখেন দেখেন যে অরিজিনাল অবস্থা আছে 2008-এর অরিজিনাল স্টিকার। প্রত্যেকটা গ্লাসের মধ্যে নিশান একটা লোগো আছে, আমি দেখাই আপনাদেরকে। প্রতিটা গ্লাসে লোগো আছে দেখেন। তো বোঝা যায় না। মানে লাক্সারিয়াস গাড়ির লাক্সারিয়াস একটা ভাব নিঃসন্দেহ। এবং আমি দেখেন সিটটা হাই করার কারণে যেটা মনে হচ্ছে যে আমি অনেক উঁচা বসে আছে, জিপ চালাচ্ছি গাড়িটা এরকম। এবং প্রতিটা সুইচ কিন্তু অ্যাক্টিভ, হ্যাঁ পিছনেরটাও অ্যাক্টিভ। আচ্ছা এটা মনে লাইন করা না, লাইন করা এটা। আচ্ছা এটা আমি দেখে দেবো ইনশাআল্লাহ। আর কাগজটা দেখিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে 73 গ্রিন রোড, পান্থপথ সিগন্যাল থেকে ফার্ম গেটে যেতে যে লিঙ্ক রোড তার ঠিক মিডল পয়েন্টে পড়বে। আর ফোন নম্বর হচ্ছে 0178557074 এবং 01919293039 এবং 01714646464 আর লাস্টে 24 সরি। প্রত্যেকটা নাম্বার আমাদের ডিটেলসে দেওয়া থাকবে, গাড়ির ডিটেলস দেওয়া থাকবে, অ্যাড্রেসের ডিটেলস দেওয়া থাকবে। সো যারা গাড়ির ইনফরমেশন জানতে চান ওখানে তো লেখা থাকবেই, আমিও যতটুকু পারছি বলে দিছি। তারপরেও যদি আপনারা কোনো কোয়ারি থাকে, সবচেয়ে বেস্ট হচ্ছে আপনারা সরাসরি শোরুমে এসে গাড়ি ড্রাইভ করে দেন, বুঝতে পারবেন। আর গাড়ি তো আমার এখানে একটাই না, আমার নিজের শোরুমে অনেকগুলো গাড়ি আছে। সো আপনারা একটু কষ্ট করে আসেন, এক কাপ চা খান, আমাদের সার্ভিস দেখেন, আমাদের গ্যারেজ দেখেন, আমাদের ড্রাইভিং সেটআপ দেখেন, দেন আপনি ডিসিশন মেক করেন। আমাদের কিন্তু এই প্রথম আমার জানা মতে আমরা প্রথম সেকেন্ড হ্যান্ড গাড়িতে একটা মানে ওয়ান স্টপ সার্ভিস নিয়ে আসছি, যে যারা ড্রাইভিং জানেন না, গাড়ি কিনে যাচ্ছেন, তাদেরকে ড্রাইভিংয়ের স্কুল আমাদের সাথে আমরা অ্যাড করে দিছি। তারপর হচ্ছে ড্রাইভিং লাইসেন্স করতে সহযোগিতা করি, মালিকানা প্রতি বছর ট্যাক্স ফিটনেস রিনিউ করতে সহযোগিতা করি, এবং গাড়ির A to Z কাজ আমরা করে থাকি। সো আপনি একটা প্ল্যাটফর্মের মধ্যে সব কিছু পাচ্ছেন। আচ্ছা এটা হচ্ছে একদম প্রথম যে মালিক থাকে তার নামে গাড়ি, যেহেতু এই জন্য অ্যানালগ ব্লুবুক মানে ফার্স্ট যে ব্লুবুকটা আসছে, এখন তো স্মার্ট কার্ড আসছে। সো ব্র্যান্ড নিউ যিনি কিনছেন, এখন যিনি কিনবেন সে হচ্ছে সেকেন্ড মালিক হবে আর কি। আচ্ছা এইটা দেখেন মডেল হচ্ছে 2008 আর রেশন ইয়ার হচ্ছে 24/3/2013 এবং এটা ইস্যু হয়েছে 24/3/2013-তে। মানে তার মানে হচ্ছে এইটা 13 সাল থেকে গাড়িটা চলছে, প্রথম মালিক নামে গাড়ি আছে। এরকম এইভাবে পাওয়া অনেক সময় মুশকিল হয়ে যায়। আচ্ছা এবং ফিটনেসের মেয়াদ হচ্ছে 17/6/2022, 16/6/2022 এবং টেস্টনের মেয়াদ হচ্ছে 24শে মার্চ 2021।
গাড়ি থেকে শুরু করে পেপারসে কোনো ধরনের ঝামেলা নেই। আমরা একটা জিনিস ক্লিয়ার করে বলি, মালিকানা ছাড়া আমরা আসলে গাড়ি সেল করি না। সো যারা গাড়ি কিনবেন তাদেরকে অবশ্যই মালিকানা বিষয়টা মাথায় নিয়ে গাড়ি কিনতে হবে ইনশাআল্লাহ। মালিকানা ছাড়া আমরা গাড়ি সেল করি না, একটা মালিকানা অবশ্যই আপনাকে করতে হবে। আর কি বলে এটাকে, যে আপনারা আপনি যদি চান যে কোনো রেপুটেশন কোম্পানি লাইক নাভানা হতে পারে বা মাল্টি আমি যতটুকু জানি নাভানাতে টয়োটা গাড়ি ছাড়া অন্য কোনো ব্র্যান্ড চেক করে না, সেক্ষেত্রে মাল্টিপ্ল্যান আছে, আপনি চেক করতে পারেন, আপনারা রিচেক করতে পারেন, চেক করে দেন আপনারা গাড়ি নিয়ে ডিসিশন নিতে পারেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আর এটার দাম হচ্ছে 11-20, 2008-এর গাড়ি, 11-20 হচ্ছে দাম। যা আমি দাম অবশ্যই কমিয়ে দেবো। আমি দাম চেয়েছি অনেক কম। আপনাদের অনলাইনে অনেক গাড়ি আছে, গাড়িগুলো আপনারা দেখবেন কেমন দাম দেওয়া থাকে। আমি তারপরও তো আরও কিছু আমি কমিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনারা সশরীরে শোরুমে আসেন, গাড়ি দেখেন, গাড়ি পছন্দ করেন, দামে আটকাবেন ইনশাআল্লাহ। আর আমার জন্য দোয়া করবেন, আমার শোরুমের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন শোরুমের মধ্যে বরকত দান করেন, হালালভাবে ব্যবসা করার তৌফিক দান করেন। আমি সবার জন্য দোয়া করছি, খাস করে যারা হসপিটাল ভর্তি আছে, বিভিন্ন পেশেন্ট এবং যারা অসুস্থ অবস্থায় বাসায় আছেন, তাদের জন্য দোয়া করি আল্লাহ তাদেরকে খুব দ্রুত সুস্থ করে দেন। আর হচ্ছে চেষ্টা করবেন, এখন শীতকাল, যদি কোনো শীতের কাপড় আপনাদের আশেপাশে গরিবদের দেওয়া যায়, একটু চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।